হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক সুন্দরভাবে এখানে বেশ কিছু ভেহিকেলস কিন্তু এলোমেলোভাবে রেখেছি। তো বন্ধুরা, এই এলোমেলো ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সাথে অ্যাসেম্বল করে দিব। তো বন্ধুরা, চলো শুরু করি। তো গাইস, প্রথমে যে ভেহিকেলসটি আমরা নিতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি মিনি বাস। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি মিনি ফানি বাস, গ্রিন এবং ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে। তো এটা হচ্ছে উপরের পার্ট। তো গাইস, আমরা এখন নিচের পার্টটি নিব। তো এটা হচ্ছে নিচের লোহার পার্ট। তো বন্ধুরা, এটাকে সুন্দরভাবে প্রথমে আমি অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে দিয়েছি এবং এই স্ক্রুগুলো দিয়ে অনেক সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা একটা করে স্ক্রু হোলের মধ্যে স্ক্রু দিয়ে দিচ্ছি। তো গাইস, আমার 4টি স্ক্রু দেওয়া শেষ। তো এখন হচ্ছে আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে এই স্ক্রুগুলোকে অনেক সুন্দরভাবে আমি টাইট করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক সুন্দরভাবে অনেক দক্ষতার সাথে এই স্ক্রুগুলোকে আমি অনেক সুন্দরভাবে টাইট করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখো এর চাকাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কালার কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর গেট আপ। তো গাইস, এই মিনি ফানি বাসটি কিন্তু সেটিং করা শেষ। তো এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি আমি তোমাদের সাথে অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে একটি ড্রাম ট্রাক। তো বন্ধুরা, এই ড্রাম ট্রাকের এটা হচ্ছে তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি কনস্ট্রাকশন কাজের একটি ড্রাম ট্রাক। তো গাইস, এটাকে এখন আমি সেটিং করে তোমাদের দেখাবো। তো এর উপরের পার্টটা এখন আমি নিয়ে এসেছি বন্ধুরা। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর লোড আনলোডের জন্য কিন্তু এই ড্রাম ট্রাকের এই কোয়ালিটি বানানো হয়েছে। তো এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপর যে ভেহিকেলসটি আমি তোমাদের সাথে অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর আরেকটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক। তো গাইস, এটাকে আমি আস্তে আস্তে এর পার্টসগুলা পুরাপুরি লাগিয়ে তোমাদের সাথে আমি অ্যাসেম্বল করে দিব। তো প্রথমে আমি এর হুইলগুলা একে একে সেট করে দিই। ওয়াও! তারপরে পিছনের হুইলগুলা সেট করে দিব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি এর হুইলগুলা কিন্তু অনেক সুন্দরভাবে সেটিং করে ফেলেছি। ওয়াও! তো এখন এর উপরের যে সেটআপগুলো আছে এগুলো করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা শুধু সেই মিক্সচার ড্রামটি দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমি এই মিক্সচার ট্র্যাকটিকে সেট আপ করে ফেলেছি। ও হো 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 হো! তো বন্ধুরা, তারপরে যে ভেহিকেলসগুলা তোমাদের সামনে আমি সেট করতে রেখেছি সেগুলো হচ্ছে এটা হচ্ছে একটি লোহার পার্ট। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি রেসিং কারের লোহার পার্ট। তো তারপর আমি এই রেসিং কারের উপরের পার্টটি নিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, এর কিন্তু কোনো রকম কোনো স্ক্রুর ঝামেলা নেই, শুধু অ্যাটাচ করে দিলেই হবে।
ওয়াও গাইস, দেখো অনেক সুন্দরভাবে কিন্তু আমি এই রেসিং কারকে অ্যাটাচ করে দিয়েছি। তো তারপরে যে ভেহিকেলসটি আমরা অ্যাটাচ করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি মোমেন্টাম মাইক্রোবাস। তো বন্ধুরা, এটাকে আমি অ্যাটাচ করার আগে তোমাদের সাথে একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে বন্ধুরা। তো এটাকে আমি প্রথমে ঘাটে ঘাটে মিলিয়ে দিব। তারপরে একে একে, ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। তো এটা এখন এগুলা স্ক্রু দিয়ে আমি টাইট করে দিব। তো বন্ধুরা, আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দিই। তো বন্ধুরা, এগুলাকে এখন আমি অনেক সুন্দরভাবে টাইট করে দেব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলা ভেহিকেলস একে একে কিন্তু আমি সেটিং করে ফেলেছি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।